So back to what I was saying. Could be us. Yes, sir. Ready. আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি একটা প্লেন নিয়ে। এটি হচ্ছে ক্যাসনা 172 মডেলের মতো। এটির মেকিং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের ভালো লাগলে দেখে নেবেন। আর আজকে এটি উড়াতে আসছি, আর বিশেষ করে কিছু কথা যেটা না বললেই নয়, যদি আপনারা শোনেন তো অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো কথাটি হচ্ছে, এই প্লেনটি আপনারা দেখতে পাচ্ছেন সাইজে অনেকটা ছোট, আর এই প্লেনটি বানাতে খরচ অনেকটাই কম। তো যারা একেবারেই নতুন বা কম খরচে একটি প্লেন বানাতে চান, তো তাদের জন্য আর কি কথাগুলো, তারা অবশ্যই চেষ্টা করবেন এরকম একটি প্লেন বানানো। আপনারা দেখুন, এই প্লেনটিতে আছে আপনার 1000 mAh এর ব্যাটারি 3 সেলের, যেটি সবচেয়ে কম টাকায় পাওয়া যায়। আর মোটর আছে একটি, আপনারা যে কোনো একটি 1000 কেবি বা 1400 কেবি নন ব্র্যান্ড, অথবা আপনারা আমার মতো ডিজিআই ব্র্যান্ডেরও একটি সাধারণ মোটর দিতে পারেন। আর সার্ভো আছে মাত্র 3টি, 1টি 2টি 3টি। তো সব মিলে এখানে সবচেয়ে কম খরচেই বানানো হয়েছে, আর এটি বানানো অনেকটা সহজ। তো এর সম্পূর্ণ মেজারমেন্ট দিয়ে বানানোর ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন। আর এখানে কোনো রাডার দেওয়া হয়নি। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আরসি প্লেনে রাডার দেওয়াটা ঝুঁকিপূর্ণ, তো যে কারণে এটাতেও আমি রাডার দেইনি। তো আমি সব সময় সাজেস্ট করব, যারা বিশেষ করে বিগিনার আছেন তারা অবশ্যই প্রথমে এরকম ছোট একটি প্লেন বানাবেন। আর ছোট প্লেনের একটি সুবিধা হচ্ছে, ছোট প্লেন আপনার সহজে ক্রাশ করে না, আর ক্রাশ করলে ভাঙ্গে কম, ওজনে পাতলা, যার কারণে ভাঙ্গে কম। কিন্তু ছোট প্লেনের একটি সমস্যা আছে, ছোট প্লেন আপনার কন্ট্রোল করা একটু কষ্ট। তো আপনার একই প্লেন একইভাবে বানাবেন, একটা ছোট একটা বড়, যেটা বড় ওইটা কন্ট্রোল করা অনেকটা সহজ, আর যেটা ছোট ওইটা কন্ট্রোল করা একটু কষ্ট। তো একটু কষ্ট হলেও আপনার যেহেতু ক্রাশ করলে ভাঙবে কম, সেহেতু আপনার যেহেতু নতুন, তো এরকম ছোট একটি প্লেনই প্রথমে বানাবেন। তো এটা দিয়ে হাত কোনো রকম পাতলা হয়ে গেলে তারপর আপনি চাইলে বড় একটা প্লেন, বা পিকচারে দেখতে পাচ্ছেন এরকম একটি প্লেন বানানোর চেষ্টা করবেন। তো প্রথমত এরকম প্লেনই বানানোর চেষ্টা করবেন, কারণ এগুলোর মেজারমেন্টটা অনেক সহজ, নকশাটাও অনেক ইজি। তো তাহলে দেখুন আমার এই প্লেনটি কত সুন্দর উড়ে, আপনাদের আমি দেখাচ্ছি। আর প্রথম যদি প্লেন উড়াতে চান, অবশ্যই প্লেনটিকে উড়া মাত্রই অনেক উপরে নিয়ে যাবেন, কারণ প্লেনটি উপরে যাওয়ার পর কন্ট্রোল করতে অনেকটা সুবিধা হয়, আর কন্ট্রোল একটু অসুবিধা হইলেও ক্রাশ করতে অনেকটা দেরি হয়। তো ততক্ষণে আপনি প্লেনটিকে সঠিক পজিশনে নিয়ে আসতে পারবেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন প্লেন টেক অফ করার সাথে সাথে অনেক উপরে নিয়ে যাওয়ার, তারপর হাতটা কন্ট্রোলে আসলে আস্তে আস্তে নিচ দিয়ে টেনে নিতে চেষ্টা করবেন। আর প্রথম ল্যান্ডিং করানোর কখনোই চেষ্টা করবেন না, কারণ প্লেন ল্যান্ড করানো অনেকটাই কষ্টকর, যেটা খুব সহজেই হয়ে ওঠে না। তো আপনারা প্রথম প্লেনকে ধান খেতে অথবা নরম জায়গায় ফেলে দিবেন, যাতে ক্ষয়ক্ষতি কম হয়। তারপর যখন আপনারা ভালো মতো উড়াতে পারবেন, তখন ল্যান্ড করানোর চেষ্টা করবেন।
go.